नाजरीन आदाब, मैं रफत नसीम और आप देख रहे हैं खबर आसनसोल, स्पॉन्सर्ड बाय सिटी स्टाइल एंड को स्पॉन्सर्ड एसके इन्फोकॉम। खबर आसनसोल हिंदी स्पॉन्सर्ड बाय एसके इन्फोकॉम। कोहिनूर अपार्टमेंट। आइए बढ़ते हैं आज की अहम तरीन खबरों की जानिब। दीदी ममता बनर्जी और मेयर जतिंदर तिवारी तरक्की का दूसरा नाम है। ये बात वार्ड नंबर 87 के काउंसलर सुकुल हेम्ब्रम ने एक प्रोग्राम के दौरान कही। मुतलिका वार्ड में दो सड़कों का सगे बुनियाद रखा गया। इन सड़कों की तामीर में 21 लाख और 10 लाख रुपए की लागत आएगी। संजय सिंह, केदार चटर्जी और कई दूसरे लोग इस मौके पर खास तौर से मौजूद थे। छ नम्बर कुठी धावड़ा डामरा को নমস্কার। আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী অনুপ্রেরণায় এবং আমাদের এই ডামরা পালিপাড়ি মহিশিলা সকলের প্রিয় আমাদের মাননীয় মেয়র স্যার জিতেন্দ্র কুমার তিওয়ারির উদ্যোগে আজকে যে উন্নয়নের যে ধারা সেটা কিন্তু আজকে আমার ওয়ার্ডে আমরা পিচ রাস্তাটি নির্মাণ করার জন্য উদ্বোধন করলাম। তার জন্য আমরা মেয়র সাহেবকে ধন্যবাদ জানাই এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। आसनसोल म्युनिसिपल कॉर्पोरेशन के वार्ड नंबर 66 के तहत बलतोड़िया इलाके में एक नए मदरसे स्कूल का इफ्तिताह किया मेयर जतिंदर तिवारी ने। इलाके के काउंसलर खालिद खान भी इनके हमरा थे। इसके अलावा कुलटी इलाके के एक लाइब्रेरी और कम्युनिटी हॉल का भी इफ्तिताह मेयर ने किया। साथ ही साथ डीसरगढ़ इलाके के काली मंदिर के काम की शुरुआत भी मेयर ने की। इनके साथ मकामी काउंसलर अभिजीत आचार्य और इंद्रानी आचार्य मौजूद थे। माशाल्लाह, देखिए इफ्तिताह होने जा रहा है। माशाल्लाह, अल्हम्दुलिल्लाह, माशाल्लाह, अल्लाह इनकी कोशिशों से ये कामयाबी मिली, अल्हम्दुलिल्लाह, बहुत हम इनके शुक्रगुजार हैं। बहुत आग्रह किया था, गुजारिश की थी कि ये वगैरह कुछ भी हो सके, इस वजह से हम लोग बहुत गुजारिश किए थे। तो मेयर साहब ने कहा था कि ना ठीक है, इसको हम लोग जरूर कर बनवा। आवाम जब कोई मांग रखती है तो उस समय हम लोग चाहते हैं ये काम हो जाए, लेकिन काम पूरा हो जाने के बाद अपनी आंखों से जब हम लोग देखते हैं और जब काम पूरा हो जाए उसके बाद उस काम को देखकर लोगों के जहन में जो खुशी हम लोग देखते हैं वो देखने का नज़ारा ही कुछ अलग होता है। और वही आज आने से पहले तक मुझे नहीं लगा था कि इतना अच्छा काम हुआ होगा। मैं बहुत बहुत बधाई दूंगा यहाँ के वार्ड काउंसिलर खालिद को और जिस एजेंसी ने कौन काम किया, कौन ठेकेदार को, उसको भी, क्योंकि ठेकेदार है ठीक है, सब कोई पैसा कलेक्ट करता है, लेकिन मन से किया, बहुत मन से किया। आप लोगों को भी, क्योंकि आप लोगों ने भी इसकी देखभाल ठीक से की और ठीक से निगरानी की, इसीलिए अच्छा काम हुआ। और आने वाले दिनों में बस यही रिक्वेस्ट है कि आज से ये संपत्ति आपकी है, राज्य के मुख्यमंत्री के निर्देश पर ये सारा काम हो रहा है। आने वाले दिनों में इसकी बनाते समय जो निगरानी आप लोगों ने इस पर रखी, आने वाले दिनों में ये ठीक से रहे इसकी निगरानी भी आप लोगों ने रखी है। और भी बहुत से काम कर रहे हैं आपके यहाँ यहाँ आने का जो रास्ता উপস্থিত আছেন, তাই আমরা আসতে পেরেছি। তবুও আপনারা আরো করার দরকার আছে, একটু আগে চেপেটা হচ্ছে, উল্টি অফিসে গেলে বড় অফিসে যদি যান আগে
আধিকারিকরা যারা ছিলেন তাদের আগে কথা বলার যে ঢং ছিল যেভাবে সেটাতে নিশ্চয়ই কিছুটা হয়তো পরিবর্তন আপনারা লক্ষ্য করছেন, আরো করার দরকার আছে, সেগুলো আমরা আস্তে আস্তে করব। যে কোনো ভুল ত্রুটি দেখলে আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা সেই ভুল ত্রুটিগুলো শুধরে আরো বেটার হয়ে বন্দে মাতরম শ্রীমন্ত সম্রাট গীতা পাওয়ার পাওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় গীতা পাওয়ার পাওয়ার বন্দে মাতরম মমতা বন্দ্যোপাধ্যায় গীতা পাওয়ার পাওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় গীতা পাওয়ার পাওয়ার শ্রীমন্ত সম্রাট গীতা পাওয়ার পাওয়ার বন্দে মাতরম বন্দে মাতরম বহুত বহুত ধন্যবাদ। আজ যে মৌসুম হুয়া ঘর মে ঠিক আছে সব ব্যবস্থা আমরা রেডি করতে মোবাইল ঢুকে ভাই সবাই চাইছিলেন যে এখানে মন্দির হোক, মন্দির আমরা করে দিচ্ছি, ঠিক আছে। নাজরীন ওয়াক্ত চলা হ্যায় মুখতসর সে ওয়াকফে কা ভিভো ওপো জিওনি স্যামসাং নোকিয়া এপল জেসে ব্রান্ডেড নন ব্রান্ডেড এন্ড্রয়েড মোবাইল ইয়া আইফোন লেনি হ্যায় তো আজ হি আয়ে এসকে ইনফোকম মে এসকে ইনফোকম নাম সবসে জ্যাদা দাম সবসে কম সাথ হি হ্যায় ফাইন্যান্স ফ্যাসিলিটি ইসকে আলাভা ইয়াহা পুরানে ফোন এক্সচেঞ্জ কর নয়ে ফোন খরিদে বিলকুল ওয়াজিব দরো পর ধ্যান রহে হামারে ইয়াহা সার্ভিস কি ফ্যাসিলিটি ভি উপলব্ধ হ্যায় তো ইতনি সারি সুবিধা জব এক হি ইনফোকম মে হো তো কহিন অর কিউ জানা আজ হি আনা এসকে ইনফোকম সরকারি মান্যতা প্রাপ্ত বিশ্বসনীয় প্রতিষ্ঠান এসকে ইনফোকম আ কমপ্লিট মোবাইল শোরুম এমসি রোড ইতওয়ারি মোড় রানীগঞ্জ খুশহাল ভবিষ্য কে লিয়ে স্বস্থ আঁখে বেহদ জরুরি হ্যায় তভি তো নয়ন আই হসপিটাল আঁখোঁ সে সম্বন্ধিত সভি বিমারিয়োঁ কা সফলতাপূর্বক ইলাজ করতি আ রহি হ্যায় ফিকো স্পেশালিস্ট ডক্টর প্রবীণ কুমার রয় আশিস কুমার বসু ডক্টর অনিল কিশোর নাগ কি দেখরেখ মে অত্যাধুনিক মশিনো দ্বারা আপকি আঁখোঁ কা সফল ইলাজ কিয়া জাতা হ্যায় হামারে ইয়াহাঁ কম্পিউটার দ্বারা আঁখোঁ কি যাঁচ মোতিয়াবিন অপারেশন মাইক্রো সার্জারি ফিঙ্কো অপারেশন আঁখোঁ কি উপর ঝিল্লি কা ইলাজ নেত্র নালী অপারেশন আঁখোঁ কা ই স্ক্যান অর বি স্ক্যান কিয়া জাতা হ্যায় ইসকে আলাভা চশমা কন্ট্যাক্ট লেন্স ভি পায়ে জাতে হ্যায় তো আঁখোঁ সে সম্বন্ধিত কোই ভি বিমারি হো অবশ্য আয়ে নয়ন আইস হসপিটাল জিটি রোড সিটি টাওয়ার মনোজ সিনেমা কে নিকট কুমারপুর আসানসোল Fashion Plaza. Fashion Plaza, biggest imitation jewelry and fashion makeup shop in Asansol. Fashion Plaza, Asansol Galaxy Mall mein khawateen aur nayi naveli dulhan ki zebaish aur aaraish ke samaan ka wahid markaz. Kifayati aur besh kimti masnuat ka sangam. Jahan chudiyan, necklace, earring, ghadi, purse, bag, chashma, perfume ke saath saath digar imitation aur cosmetic jewelry dastiyab hain. To der kis baat ki, aaj hi aaiye Fashion Plaza, third floor Galaxy Mall. Ek to thand. ऊपर से शादी विवाह का मौसम, करनी है ढेर सारी खरीदारी पर कहाँ? वैसे तो बाजार में ढेर सारे कपड़ों की दुकान है, किंतु सिटी स्टाइल की बात ही कुछ निराली है। हाँ जी, पूरे शहर का स्टाइल सिटी स्टाइल। अब आसनसोल में भी आकर्षक उपहारों की बहार के साथ ऑफरों की भरमार। मात्र 130 रुपए में लेडीज कुर्ती, 400 रुपए में सलवार सूट, 600 रुपए में जींस खरीदे या 250 रुपए में टी शर्ट, वो भी एक के साथ एक
बिल्कुल फ्री। बॉय जीन्स 400 रुपए में, गर्ल्स टॉप 150 रुपए। साथ में है बाय वन गेट वन फ्री ऑफर। इतना ही नहीं, विंटर कलेक्शन पर पाए 30% तक की आकर्षक छूट और 300 रुपए की खरीदारी के ऊपर आपको मिलेंगे लकी कूपन, जिसमें लकी ड्रॉ के माध्यम से आप जीत सकते हैं आकर्षक उपहार। सिटी स्टाइल, ट्रैफिक मोड, जीटी रोड, आसनसोल। रानीगंज सिटीजन फोरम की जानिब से डीएम को अरदाश सौंपी गई। इस अरदाश में कुछ मुतालबात रखे गए हैं, इनमें गैर कानूनी कानकुनी भी शामिल है। रानीगंज को दोबारा महकमा का दर्जा दिए जाने का भी मुतालबा किया गया। সবচেয়ে বড় প্রবলেম গ্রাস করেছে এসেছিলাম কিছু প্রবলেম রানীগঞ্জে, কিছু প্রবলেম নিয়ে রানীগঞ্জ সিটিজেন্স ফোরামের পক্ষ থেকে। প্রথম প্রবলেম যেটা আমরা ওনাকে গুরুত্বের সঙ্গে দেখতে বললাম সেটা হচ্ছে ইলিগাল মাইনিং। আপনারা সবাই জানেন যে ইলিগাল মাইনিং এই অঞ্চলে এখন খুব বেড়েছে, একটা প্যারালাল কোল অর্গানাইজেশন হয়ে উঠেছে। তার ফলে দেখা দিচ্ছে মাইনিং ফায়ার এবং নানা রকমের প্রবলেম দেখা দিচ্ছে, যার ফলে জনসাধারণের জীবনযাত্রার ক্ষেত্রে একটা প্রভাব, সুদূরপ্রসারী প্রভাব পড়বার সম্ভাবনা রয়েছে। তাই এই বিষয়ে উনি সব শুনলেন, ওনাকে এর আগে একটা চিঠি আমরা দিয়েছিলাম, উনি সেটা পেয়েছেনও বললেন। আর দুটো বিষয় আমরা আলোচনা করলাম, একটা হচ্ছে রানীগঞ্জ সাবডিভিশন নিয়ে। প্রায় 60 বছর রানীগঞ্জ একসময় সাবডিভিশন ছিল, তারপরে সঙ্গত কারণেই ওটা আসানসোলে চলে আসে। এখন রানীগঞ্জ তো ওভার পপুলেটেড, সব দিক থেকে রানীগঞ্জের সমৃদ্ধি ঘটেছে, কিন্তু আনপ্ল্যান্ড টাউন হিসেবে সেটা এখনও রয়ে গেছে। যদি সাবডিভিশনটা আমরা পাই তাহলে রানীগঞ্জ আবার নতুন করে গড়ে উঠতে পারে। এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহাসিক শহর হচ্ছে রানীগঞ্জ শহর। আমাদের ভারতবর্ষের প্রথম কয়লা রানীগঞ্জ থেকেই উঠেছিল, তো সে যাই হোক। আর তৃতীয় যেটা বললাম সেটা হচ্ছে আমাদের বাইপাস সম্পর্কে, কারণ শহরের যে মেন রাস্তা, মেন থরোফেয়ার, সেটা হচ্ছে টু লেন একটা রাস্তা, অত্যন্ত যানবাহনের চাপে সেটা ভারাক্রান্ত, জনসাধারণও চলতে পারে না, অ্যাক্সিডেন্ট লেগেই আছে। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার অবশ্য যানজট একটা মেজার নিয়েছেন, তারা রানীশাহ থেকে আর বারস ক্লাব পর্যন্ত, মিডাপুর রোডে রানীগঞ্জের বারস ক্লাব পর্যন্ত একটা রাস্তা তৈরি শুরু করে দিয়েছেন। কিন্তু বাধা হচ্ছে যে রেলওয়ে ব্রিজ যদি একটা না করা যায় তাহলে এটা যান চলাচলের জন্যে সারা বছর খুলে রাখা যাবে না, আর তা যদি না যায় তাহলে এর পারপাসটাই নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় আর একটা প্ল্যান ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা বল্লভপুর থেকে, মঙ্গলপুর থেকে বাঁকুড়া হয়ে যাওয়া, তো সেটাও এখন কোনো কাজকর্ম হচ্ছে বলে আমরা জানি না। রানীগঞ্জ এখন সমস্যা সংকুল একটি শহরে পরিণত হয়েছে। এইসব কথাই জানাবার জন্যে এসেছিলাম এবং উনি খুব সিম্প্যাথেটিক্যালি হিয়ারিং দিয়েছেন এবং উনি খবর আসানসোল হিন্দি স্পন্সর্ড বাই এসকে ইনফোকম। नाज़रीन आज की खबरें बस यहीं तक, कल फिर होगी आपसे मुलाकात, तब तक के लिए हमें दीजिए इजाज़त, अल्लाह हाफिज़।